হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছিলাম আমাদের এখানে তারা মার সাথে দেখা করতে। রাস্তাটা আর ওয়েদারটা দেখলে তো কত সুন্দর। এখানে আমি আর পিগলু রেডি হয়ে ওর বাবার সাথে চলে যাচ্ছিলাম তারা মাকে দেখতে। ওই দেখো আমাদের তারা মা এই বছরই এখানে স্থাপিত হয়েছে, না দেখা করলে হয় বলো? এখানে পিগলু শিব ঠাকুরকেও দেখে নিল, এদিকে তারা মাকেও দর্শন করে নিল। কত সুন্দর মুখটা তোমরা দেখলে তো, তোমরাও অবশ্যই এসো কিন্তু এইখানে। তারপরে তোমাদেরকে এখানকার ভিউটা একটু দেখিয়ে দিলাম।